দিস ইজ মাই লিটল বিট ফেভারিট ইভিনিং স্ন্যাক্স। আর তোমাদের সাথে অনেকদিন কোনো মিনি ব্লগ শেয়ার করিনি, তো আজকে আমি ইভিনিংয়ের পর ভাবছিলাম যে কী করা যায়, তো একটা রেসিপি ট্রাই করলাম, সেটা হচ্ছে ঘরে বানাও ফুচকা আর খুব খাও। তো চলো, এই দেখো আমি ফুচকাটা বানিয়েছি, ঘরেই বানিয়েছি, পুরোটাই বানিয়েছি। খুব ভালো যে হয়েছে বলবো না, কিছু কিছু ভালো হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। খারাপগুলো অবশ্যই করছি না। তোমরা অবশ্যই রেসিপি তো হোয়াটসঅ্যাপ, ইউটিউবে অনেক জায়গায় পেয়ে যাবে। বাই দ্য ওয়ে, তোমরা সেটা ট্রাই করো, বাট আমি করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর তোমরাও যদি বাড়িতে বানিয়ে থাকো, করলে আরও বেটার করা যায় আমাকে জানো। ওকে, টাটা, বাই বাই। অ্যান্ড হিয়ার ইট ইজ। ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। ওকে।